আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ আর জুম্মার মোবারকবাদ। এখন যেই ফ্রিজ আমার ওয়ালটনের সবচেয়ে লেটেস্ট টেকনোলজি একটা লেটেস্ট কালার ফ্রিজটা দেখামু। এটা হলো 69 জিডি এসডিডি মডেল। আমার দোকানে ভাই পরিমণি হয়, ওর নাম রাখছি পরিমণ। আর লিটার হলো 619 লিটার গ্রোস, 582 লিটার নিট। এটা হলো আপনার ডুয়েল কন্ট্রোলার। এইখান থেকেও কন্ট্রোল হইব, ইভেন মোবাইল থেকেও কন্ট্রোল হইব। আপনি যখন এটা কিনবেন কোম্পানির আপনার বাসায় যাবো সেট আপ করার জন্য, ওই ক্ষেত্রে আপনার এই টাচটা বুঝিয়ে দিব। ইভেন যে সফটওয়্যারটা চলবে এটা দিয়ে আর এই জায়গায় RGB একটা লাইট আছে, 18 পিসের লাইট, মানে 18টা লাইটিং করবো। আর এটা শেপটা হলো কার্ভ শেপ, খুলে দেয়। এটা হলো ভাই পুরাটা নর্মাল সাইড, এটা হলো পুরাটা ডিপ সাইড। এটা একটা আনজার সার্কিট আছে, এই সার্কিটটার কাজ হলো একটা খাবারের গন্ধ একটা খাবারে যাইতে দিব না। 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, স্পেয়ার পার্টস 4 বছর, হোম সার্ভিস ফি 1 বছর, রিপ্লেসমেন্ট 1 বছর, ডোরের গ্যারান্টি 3 বছর, আফটার সেল সার্ভিস 5 বছর। আগে দিছিলাম 93, আজকাল লাস্ট আর এই ফার্স্ট এর রেট 92,500 অনলি।